চলন্ত ট্রেনেতে এক আরপিএফ জওয়ান 3 জন মুসলিম প্যাসেঞ্জার এবং একজন হিন্দু এএসআই কে গুলি করে হত্যা করে। পালঘরের কাছে জয়পুর মুম্বাই এক্সপ্রেসেতে এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে। অনুমান করা হয়েছে যে এই অভিযুক্ত আরপিএফ কনস্টেবল চেতন কুমার সেদিন এসকর্ট ডিউটিতে ছিলেন। প্রথমে তিনি এএসআই কে গুলি করে হত্যা করেন, তারপর তিনি পরের বগিতে গিয়ে সেখানে তিনি 3 জন প্যাসেঞ্জারকে গুলি করে হত্যা করেন। এরপর তিনি ট্রেনের এমার্জেন্সি চেন টেনে ট্রেনটাকে থামিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু তিনি পালাতে পারেনি। তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ঘটনাটি ঘটানোর কারণ কি, এবং নিউজ সূত্রে জানা যাচ্ছে নাকি তার মানসিক অবস্থা ভালো নয়, এবং সেখানে উপস্থিত সাক্ষীদেরও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, এবং নিউজ সূত্রে জানা গেছে যে মৃতের পরিবারকে 25 লক্ষ টাকা করে দেওয়া হবে।